সাউন্ড শুনতে পাচ্ছেন এক্সজস্টের। যশোরে এই একটা কেপিআর এর সুন্দর একটা এক্সজস্ট, এটা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা এক্সজস্টটার সাউন্ডটা জোস, মানে একদম মনে করেন যে দিলে লেগে যায়। এখন আজকে আমরা এই এক্সজস্টের সাউন্ডটা একটু শুনবো, টেস্ট করবো। তো লেটস সি। এখন একটু চালিয়ে আসবো এটা, আর চালানো রানিংয়ে দেখি কীরকম সাউন্ড হয়, কীরকম চায়না থেকে আনা বাই বিল্ড। এখন রানিং অবস্থায় একটু সাউন্ড টেস্ট করবো এটার। এখন এক্সজস্ট সাউন্ড টেস্ট করবো, আর নতুন একটা লাগাইছে, হর্ন লাগাইছে, এখন হর্নটাও টেস্ট করবো, দেখা যাক কেমন হয়। তো চলেন ব্যাক করি। রানিং অবস্থায় এটা সাউন্ড কেমন হয়। আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন এক্সজস্টের রানিং অবস্থায়, which is really good sound. রিয়েলি গুড। এখন দেখি সাইলেন্সারের রানিং অবস্থায় সাইলেন্সারের কাছে মারুতি স্পিকারটা দিয়ে কিরকম এক্সজস্ট সাউন্ড ফিল করা যায়। ওয়েট, মাইকটা সেট আপ করে নেই। রানিং অবস্থায় দেখা যায় চায়না থেকে সরাসরি আনা এই এক্সজস্টের সাউন্ড, একদম অস্থির লেভেলের একটা সাউন্ড। কেপি মোটো বাংলাদেশ যেটা পাওয়া যায় তার থেকে এটার সাউন্ড অস্থির। যাই হোক, ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।